गर्जन करिबो बोलो हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे। सर्वप्रथम मध्य गुरुपाद पद्म नितलीला प्रविष्ट विष्णु पाद अष्टोत्तर शत श्री श्री श्रीमद भक्ति श्री रूप सिद्धांत गोस्वामी महाराज चरण कमले अनंत कोटि साष्टांग दंडवत प्रणाम करना। तत्पश्चात मध्य शिक्षा गुरुपाद पद्म नितलीला प्रविष्ट विष्णु पाद अष्टोत्तर शत श्री श्री श्रीमद भक्ति वेदांत श्रीला नारायण गोस्वामी महाराज नितलीला प्रविष्ण विष्णु पाद श्रीमद भक्ति वेदांत श्रीला बामन गोस्वामी महाराज परम पूज्य पाद स्वामी भक्ति वेदांत श्रीला पर्यट गोस्वामी महाराज परम पूज्य पाद स्वामी भक्ति वेदांत श्रीला तीर्थ महाराज चरण सरोजे श्रद्धा पुष्पांजलि अर्पण करी। उपस्थित समस्त वैष्णव वैष्णवी सवाई चरण आमी जथाजोग प्रणाम जाना। हरे कृष्ण। आज के हमारे खूबी भाला दिन आज के हमारा श्रीमद भागवत कथा श्रवण जन्य कने उपस्थित हुई छे। श्री सुखदेव गोस्वामी बोल छने परी थी यही भागवत कथा साधारण भाग्य ये सुनार सौभाग्य है ना। बोले जन्मांतरे भवेत पुण्यम तथा भागवतम लभ्यम। बोले जखन कोटि कोटि जन्मेर सौभाग्य उदय है तखन यही भागवत कथा राखार आर श्रवण करार आमादेर सौभाग्य प्राप्त हो। यही जने आमादेर सुखदेव गोस्वामी बोलचेन भागवत कथार एतो महिमा। बोले स्वर्गे सत्य च कैलासे वैकुंठे नास्ते अमरस अतः पिबंतु सद्भाग्य। श्री सुखदेव गोस्वामी बोलचे आज के आमादरे जे सौभाग्य मिले छे भागवत कथा सुनार। बोले स्वर्ग ते देवता रूपे जन्म निले हो तादरे भाग्य हो यही भागवत कथा सुनार सौभाग्य है ना। एक ने जगने श्री सुखदेव गोस्वामी परीक्षित महाराज को बोल चले। बोले परीक्षित तुम्हें कि किचु करते लागवे ना शुद्ध एक है ना बस आर बसे बसे तुम ये भागवत कथा श्रवण करो। भागवत कथा श्रवण करते करते जितवर जित तुम भगवान रे चरण के प्राप्त ना कर लिए सब दादारा एक अर वैसे अर माला जीता बना बस होगा चुपचाप बस कथा सुन अर माला जीता बना ऐजने जितवर जित तुम्हारी ये अनुभूति ना हो छे आमी ठाकुर रे चरण के प्राप्त करे नी जितवर जित आमी तुम्हारे छाड़ूंगा। और सत्य सत्य श्री सुख परिकित महाराज तिनी आर कौन जाग जग्य तपस्या दान तिनी पिछी करे नी तिनी की कर छे केवल तिनी एई भागवत कथा श्रवण करते करते तिनी से गोविंद रे चरण के तिनी प्राप्त करनी छे। एतने एई भागवत कथा एतो महत्व जखन सुखदेव गोस्वामी तिनी परिकित महाराज की कथा सुनाती जा छे स्वर्ग ते जतो 33 कोटी देवता जादर के हमारा बाईते बाईते पूजा करो सवाई ने में हस्ते खाली आते आसे नहीं अमृत कलश नहीं हस्ते। बोले हे सुखदेव गोस्वामी तुम्हें परीक्षित महाराज के कहने कथा सुनाते जा सो। बोलो के श्रृंगिरी से अभिशाप दिए छे सप्तम दिवस उना के तक्षक दंशन करे काटे एक ने आमी कथा सुनाते जा छी। बोले कोनो चिंता करबे ना हमारा स्वर्ग थे ये अमृत कलश नहीं है ना ये अमृत कलश नहीं पूरा का पूरा अमृत कलश नहीं ना श्री परीक्षित महाराज के पान करे जाओ तिन्हें अमृत प्राप्त कर लो। किंतु यही जे श्रीमद भागवत कथा आपने श्री परीक्षित के सुनाते जाचे यही कथा को आमा दे सुने जब हम यही टुकु बोल चे सुखदेव गोस्वामी रेगी गए चे तिन्हें की बोल चे। बोले को सुधा को मणिर मान तिनी बोल उदाहरण दिछे जदी एक टुकेउ हां भांगा कांच एकटा टुकड़ा नीए से बोले एटा तुम्ही नी नाओ
তোমার কাছে যে মণিটা আছে না আমাকে মণিটা দিয়ে দাও, তুমি দিবা? দিবে বলো। এই জন্য তিনি উদাহরণ দিচ্ছেন, এই যে ভগবান রে কথা হলো মণি, মণি মানে কি? ভগবান রে কথা, এই যে ভাগবত কথাটা কি? বলে এই ভাগবত কথা হলো ভগবান কৃষ্ণচন্দ্র, তিনি স্বয়ং তিনি ঠাকুর গোবিন্দ স্বয়ং এই জগতে এই ভাগবত গ্রন্থ কেন প্রকাশ হয়েছে? বলে কৃষ্ণ স্বধাম উপগতে ধর্ম জ্ঞানাদিভিসহ কলৌ নষ্টাদৃশামেশ পুরাণ অর্কধুনাদিত। যখন ভগবান কৃষ্ণ তিনি এই জগৎ ছেড়ে তিনি চলে যাচ্ছিলেন গোবিন্দ, তখন সেখানে উদ্ধব ছিল। উদ্ধব বলছেন, প্রভু তুমি তো এই জগৎ ছেড়ে চলে যাচ্ছ, এখন আমি কার আশ্রয় নিয়ে থাকবো? তখন কৃষ্ণ নিজেই বলছে, বলে উদ্ধব কোনো চিন্তা করবে না, আমি এক স্বরূপে যাচ্ছি, লেকিন কিন্তু কলিযুগে আর একটা রূপে থাকবে। বলে গোবিন্দ তুমি কিভাবে থাকবে? বলে এই যে শ্রীমদ ভাগবত গ্রন্থ আছে, বলে তেন অয়ং বাঙ্গময় মূর্তি। এই জন্য এই জগতে গোবিন্দের আট স্বরূপ বলা হয়। দেখবেন মাটি দিয়েও বানানো হয়, পিতল দিয়েও বানানো হয়, অষ্ট ধাতু দিয়েও বানানো হয়, আর মাটি দিয়েও বানানো হয়, চিত্র দিয়েও বানানো হয়। এই জন্য কলিযুগে তিনি এই যে ভাগবত গ্রন্থ কি রূপে তিনি আছেন? বলে তেন অয়ং বাঙ্গময় মূর্তি প্রত্যক্ষে বর্ততে হরি। ভগবান তিনি শব্দ ব্রহ্ম রূপে, তিনি অক্ষর রূপে, তিনি জগতে কলিযুগে এই ভাগবত রূপে আছেন। একবার ভুল ধরি দেন, নিতাই গৌর ভেদানন্দে হরি। এই জন্য ভগবান কৃষ্ণ বলছেন, উদ্ধব এইটা হলো শ্রীমৎ ভাগবত গ্রন্থ নয়, এইটা হলো সাক্ষাৎ রাধা গোবিন্দ। তিনি আমাদের কল্যাণের জন্য তিনি এই ভাগবত গ্রন্থ রূপে তিনি প্রকট হয়েছেন। এই জন্য কৃষ্ণ বলছেন, হে উদ্ধব, যদি এই কলিযুগে এই ভাগবত কথা কেউ শ্রবণ করে, ভাগবত কথা শোনা, আর আমার সঙ্গে মিলাটা আলাদা না। এই জন্য আমরা এখানে ভাগবত শুনছি না, কি করছি? সাক্ষাৎ রাধা গোবিন্দের সঙ্গে আমরা সাক্ষাৎকার করছি। এই জন্য বাংলা একটা কথা বলে হয় না, হরি কোথায়, হরি কোথায়? বলে হরি কোথায়, হরি কোথায় আছে বলো? হরি কোথায় আছে, যেখানে হরি কথা সেখানেই ঠাকুরের বিদ্যমান। এই জন্য শ্রী সুখদেব গোস্বামী তিনি দেবতাদেরকে সেখানে তাড়িয়ে দিয়েছেন, বলে তোমরা খুব স্বার্থী, নিজের স্বার্থতা মিটাতে চাও, আরে কোথায় ভগবান সাক্ষাৎ ভাগবত রূপে তিনি এসেছে কলিযুগে, আর তুমি একটা সাধারণ অমৃতের সঙ্গে তুমি উদাহরণ দিচ্ছ। বলে এই অমৃতটা নিয়ে তুমি কি করো? এই ভাগবত কথা শোনাও। এই জন্য স্বর্গ অমৃত পান করলে কি হয় বলো? করলে কি হয়? বলে ততদিন পর্যন্ত স্বর্গে থাকে যতদিন পর্যন্ত তার পুণ্যটা শেষ না হয়ে যায়। মানে অমৃত বেলে কি হবে? তোমার পুণ্যটা নষ্ট হচ্ছে। বলে খিন্নাম পুণ্যাম মর্ত্য লোকম বিসরন্তি, পুণ্য শেষ হলো না, ঘাড় ধরে ওখান থেকে মর্ত্য জগতে ফেলে দিবে, তোমাকে ঘাড় ধরে ফেলে দিবে। এই জন্য অমৃত গেলে কি হবে? তোমার পুণ্য নষ্ট হবে। কিন্তু কথা শুনলে কি হবে? তোমার পুণ্য নষ্ট হবে না, পুণ্য ভক্তি তোমার বাড়বে। বুঝতে পারছেন তো? এই জন্য যারা স্বর্গেতে অমৃত পান করে, যেরকম ইন্দ্র দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ, কতবার সুয়র হয়েছে জানো? কতবার ও সুয়র হয়েছে, কতবার কতবার ঘুরে অভিশাপ উঠাই দিয়ে ঘুরি বেড়িয়েছে ইন্দ্র। এই জন্য ইন্দ্র হলে এটা পদবী। এই জন্য অমৃত পান করতে করতে যখন পুণ্য শেষ হয়ে যায়, ওকেও ঘাড় ধরে নামিয়ে দিয়ে জগতে। আর ওই অমৃত পান করলে কি হয় দেখবেন? দেবতারা এক নম্বর ইন্দ্র মহাক্রোধী, মহাকামী, মহালোভী, ও গোবিন্দ পর্যন্ত ছাড়ি না, কৃষ্ণকেও ছাড়েনি তিনি। অমৃত পান করে কৃষ্ণ যখন গিরিরাজ উঠিয়েছে কেন, ওই ইন্দ্র তিনি ব্রজবাসীদের তিনি
नाश करते चाहिए चले दृष्टि दिए एजने कृष्ण तिनी की कर ले गोवर्धन धारण कर छे एजने इंद्र अमृत पियो गोविंद को पर्यंत छाड़ एजने अमृत पहले की आवे एजने अमृत पहले पुण्य नष्ट हो दादा ए माला दा सुच्चा बसो घर पर तेरी को ताड़ा बना एजने खाने की कर ले स्वर्गते देवता रूपे जन्म निले ओ बल्चे ए भागवत कथा सुनार सौभाग्य है ना अर्थ होलो जरा ए भागवत कथा अपना श्रवण कर छे हमारा देवरा देवता थे के हमारा बेसी पुण्य आत्मा निताई गौर ब्रह्मानंदे हरि हरि एजने श्री सुखदेव गोस्वामी बोलछन परीक्षित ये भागवत कथा स्वर्ग नहीं बोले स्वर्ग कथा छेड़े दाओ आज के जे हमारा सौभाग्य पिए छी बोले ये ब्रह्म लोके एक कथा नहीं एजने ब्रह्मा रूपे जन्म निले हो सेखाने यो भागवत कथा सुना जाए ना ब्रह्म लोके एजने गोस्वामी बोलछे हमारे तुलसीदास जी ने बोलछे बोले कथा है तो भेदे भावना बिहाई कथा है तो भेदे भावना बिहाई कथा है तो भेदे भावना भागवत कथा है ना विधि हलो ब्रह्मा श्री ब्रह्मा तिनी ब्रह्मा कुथाय थाके ब्रह्मा थाके ने ब्रह्मलोक थाके ब्रह्मलोक कुथाय हमारे बोला ना भूर भुवा मोह जन तप सत्यलोक सत्यलोक तो ब्रह्मा थाके तिनी ओखान थे को दौड़िए दौड़िए कथा सुनते आसे तिनी एका आसे ना ओनारा पत्नी जे शारदा के नी आसे बोले शारदे तुम्हें तैयारी थाकबे কেননা মা দের দেখবে সাজতে ঘুষতে একটু সময় লাগে আর দাদা দাদা একটা কাপড় পড়লো একটা সাত পড়ে তৈরি হয়ে গেল আর মায়েদের যখন বলে বলে কেন আমার শৃঙ্গার হয়ে গেল শৃঙ্গার করতে তা এই যে তিনি বলে দেখো সারদে যখন এই ভাগবত কথা হবে না ওর আগে গিয়ে পৌঁছে আতে হবে এরকমই মাঝখানে যাওয়ার কথাতে আর যখন সিনেমা হয় কখন যায় মাঝখানে যায় না লাস্টে যায় ওখান তো আগে আসে আর যখন ভাগবত কথা হয় না তখন কখন আসবে যখন শেষে যখন কথা বিশ্রাম হতে যাচ্ছে এই জন্য তিনি নিজের পত্নী তিনি সারদেকে নিয়ে তিনি কি করে ব্রহ্ম লোক থেকে দৌড়িয়ে দৌড়িয়ে কথা শুনতে আসে বলে দৌড়িয়ে কেন আসে আমরা দৌড়িয়ে দৌড়িয়ে কোথায় যাই যদি লাভ যেখানে যদি এক লাখ টাকা লাভ আজ হয় না সেখানে খুব দৌড়িয়ে দৌড়িয়ে যাও এই জন্য ব্রহ্মা তিনি বলছে এই ভাগবত কথাতে যে লাভ পাবে না অন্য কোন জিনিস থেকে তুমি এত লাভবান হতে পারবে না এইজনে ব্রহ্মা তিনি ব্রহ্ম লোককে ছেড়ে তিনি আসে আপনারা কত দূর থেকে এসেছেন এক মাইল হবে দু মাইল হবে দশ মাইল হবে বেশি থেকে একশো মাইল এ থেকে তো বেশি দূর থেকে আসেনি কিন্তু ব্রহ্মা কোটি কোটি মাইল থেকে তিনি এই ভাগবত কথা শ্রবণ করতে আসে কেন তিনি জানেন ভাগবতের কি মহিমা এই জন্য শ্রী সুখদেব গোস্বামী বলছেন ইয়ে কথা ব্রহ্মা কে কথা শুনতে হলে ব্রহ্মলোক ছাড়তে হয় এই যে বলে ব্রহ্মলোকের কথা ছেড়ে দি ইয়ে কথা কৈলাস এও কথা নেই এই জন্য শিব ঠাকুর যখন তিনি ইচ্ছা করে আমিও একটু সেই গোবিন্দের কথা শুনব হ্যাঁ ঠাকুরের কথা শুনব তিনি কোথায় তিনি কৈলাস ছেড়ে দি কথা শুনতে আসে এই জন্য গোস্বামী তুলসীদাস তিনি रामचरित मानस तिनि लिखचन की लिखचन बोले एक बार
त्रेताया जोगमाहे গোবিন্দর দর্শন আর সত্যি সত্যি তিনি যখন কথা শুনে যাচ্ছে ইতিমধ্যে রাবণ কি করেছে মা সীতা গুটি নিয়েছে এখানে রামচন্দ্র তিনি হা সীতা হা সীতা করে পাগল হয়ে তিনি লতা পতা সবাইকে জিজ্ঞাসা করছে বলে আমার সীতাকে কি দেখেছ কেউ ইতিমধ্যে শিব ঠাকুর কথা শুনে যাচ্ছে এখানে প্রভুর লীলা দেখে না দেখো ঠাকুর কত সুন্দর লীলা করছে যিনি ঘটঘট বাসী প্রত্যেক জীবের মধ্যে তিনি পরমাত্মা রূপে আছেন তিনি কিভাবে তিনি সীতাকে খুঁজছেন সীতাকে বোধ হয় আলাদা হয়েছে বলে শক্তি শক্তি মত রাভে সীতা কখনো ভগবান থেকে আলাদা হয় না ওনার শক্তি হল সীতা কিন্তু ঠাকুর তিনি কত সুন্দর তিনি লীলা করছেন কত সুন্দর লীলা এই জন্য শিব ঠাকুর তিনি দূর থেকে ভগবানকে প্রণাম করেন পরিক্রমা করছে এখন সত্যি এখন শঙ্কা হয়ে গেছে বলে প্রভু তুমি কাকে প্রণাম করছ ওই যে পরাত্পর পরম ব্রহ্ম প্রভু রামের কথা তুমি শোনাও ইনি কি ওই রাম না কোন সাধারণ জীব কেন আমি তো জানি সীতাকে রাবণ নেইনি যে আসল সীতা তো অগ্নি কাছে আছে ও তো নকল সীতাকে নিয়েছে ওইটাও পুষ্প কোথায় আছে অশোক বাটিকাতে আছে এটা তো আমি জানি কথাটা ইনি যদি ভগবান হতে তিনি কোনো জানতেন না এখানে শিব ঠাকুর সত্যিকে বুঝাতে চাইবে আর কিছুতে এই সত্যি বুঝে না বলে আমি কি লেখাপড়া শিখি না যা বলবে আমি শুনে নেব যা বলবে আমি শুনব না এই জন্য আমি পরীক্ষা করব দেখুন এখানে বলছে এইরকম পাঁচটা প আছে না এই কথা বলবে না সামনে চুপচাপ আসো না তো পিছিয়ে গেল এই জন্য এখানে বলছে যে সবাইকে তুমি বুঝাতে পারবে কিন্তু যে পাঁচটা প আছে তাদের বুঝাতে পারবে জানে তো পাঁচটা প কে প্রথম নম্বর হলো পত্নী দেখবে পতি সবাইকে বুঝাতে পারে কিন্তু নিজের পত্নীকে বুঝাতে পারে পত্নী বলে সবসময় হ্যাঁ সবসময় ভুল করতে থাকে আমি নিজেই বুঝাই হ্যাঁ নিজেই বুঝাই এই জন্য প্রথম প হলো পত্নী দ্বিতীয় প হলো পুত্রী সবাইকে পড়াতে পারবে কিন্তু নিজের পুত্রীকে পড়াতে পারবে না তৃতীয় প হলো পুত্র চতুর্থ প হলো পরিবার দেখবে সব জায়গায় তোমার আদর পরিবার তোমার আদর আর পঞ্চম কহনা তোমার পড়োশী সবাই সঙ্গে ভালোবাসা পড়োশীর সঙ্গে ঝড়ালে এই জন্য তিনি পার্বতীকে বুঝাতে চাইলো কিন্তু কিছুতেই সত্যি বুঝলো না আর ভাগবত রামায়ণে আছে তিনি শেষে পরীক্ষা করতে গেলে সত্যি সত্যি তিনি পরীক্ষা করে দেখলেন তিনি হলেন ভগবান তারপর পতি কাছেও তিনি সে মিথ্যা কথা বললেন এই জন্য শিবকে সতীকে ত্যাগ করতে হলো শেষে তিনি দক্ষ প্রজাপতি যজ্ঞ থেকে প্রাণ ত্যাগ করলো এখানে শিক্ষা দিচ্ছে ভালো শিক্ষা দিচ্ছে বলে গুরুবর্গদের কথাতে না কখনো অবিশ্বাস করতেন গুরুদেব বৈষ্ণব যদি কেউ কথা বলে না একদম মিথ্যা কথা বলতেন সত্যি মিথ্যা কথা বললো পরীক্ষা নিয়ে মিথ্যা বললো আবার শিব হলো ওনার গুরুদেব গুরুদেবের কথাতে অবিশ্বাস করলো শেষে মরতে হলো এখানে শিক্ষা দিচ্ছে সংশয় আত্মা বিনশ্যতি যদি কেউ গুরুবর্গের বাক্যদের যদি সংশয় করে সেতে বিনাশ শেষে বিনাশ প্রাপ্ত হবে
হ্যাঁ এখানে শিক্ষা দিছে কথা শুনতে কোথা থেকে শিব ঠাকুর তিনি সতীকে নিয়ে কৈলাস থেকে এসেছে দেখুন এখানে আর একটা শিক্ষা দিচ্ছে বলে যে কথা শুনতে না একা কখনো যেতে নেই কথা শুনতে একা যেতে নেই দেখুন যখন দেবতারা এসছে না দেবীদের নিয়ে এসছে ব্রহ্মা এসছেন ব্রহ্মাণীকে নিয়ে শিব এসছেন শিবানীকে নিয়ে বুঝতে পারছেন তো এই জন্য এখানে শিক্ষা দিচ্ছে কথা একা শুনতে আসবে না যে মায়েরা আসছে না কালকে দাদাদের নিয়ে আসবে আর যে বাবারে এসছেন কালকে দিদিদের নিয়ে আসবে আর দেখুন মন দিয়ে বুঝো কেন এই রহস্যটা বুঝো কেন দুজন দুজন কথা শুনতে আসবে দেখবেন সাত দিন যখন আপনারা কথা শুনবেন আপনাদের একটু জ্ঞান প্রাপ্ত হবে আপনারা বুঝতে পারবেন এই মানব শরীরটা কেন ঠাকুর দিয়েছে এই মানব জন্ম পাওয়ার কিসের জন্য এই মানব জন্ম থেকে লব্ধা সুদুর্লভমিদং বহু সম্ভবান্তে এই মানব শরীরটা সহজে প্রাপ্ত হয়নি দুর্লভ মানব জন্ম লভিয়া সংসারে 84 লক্ষ জন্ম পরে একবার গোবিন্দ এই মানব শরীরটা দিয়ে এই মানব শরীর সহজে পাওয়া যায় না কিসের জন্য ঠাকুর দিয়েছেন মানব শর্ম কারণ হলো বলে না কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনো মিছে মায়া বদ্ধ হইয়া বৃক্ষ সম হইনো কেবল গোবিন্দ ভজনের জন্য মানব শরীর সংসার জন্য নয় এই জ্ঞান টুকু হবে তখন কি করবা তখন বলাই মালা পড়িবেন তিলক ধারণ করিবেন ভগবান ভজন করিবেন যদি মায়েরা কথা শুনতে আসে না তাহলে জ্ঞান হবে মায়েরা গলায় মালা তিলক কাটিবে হরিনাম করিবে যে দাদারা না আসে লে কোন বাবার চক্কর পড়িবে সে তুমি হ্যাঁ কোন সাধু বাবার চক্কর এসে সব মালা তিলক কি মাছ খাবে না মাংস খাবে না এটা কোনো ধর্ম নাকি হ্যাঁ সব ছেড়ে ছুড়ে দিয়ে গলায় কন্টিনিউ সাধু ঘুরে বেড়াবে আর যদি দাদারা আসে দেখবে দাদারা এলে জ্ঞানটা পাবে তখন কি করবে তারা গোবিন্দের ভজন করতে আরম্ভ করে মায়েরা কি বলবে বলে ঘরে কোনো কাজ কমে নেই যখন দেখো গীতা ভাগবত মালা নিয়ে বসে যাও সংসার কি করে চলবে কাজ কম করতে হবে না যখন ইচ্ছা করো বৃন্দাবনে দৌড়াও মঠে মঠে দৌড়াও হ্যাঁ দেখো এখানে শিক্ষা দিচ্ছে যদি দুজন কথা শুনতে আসে না তখন দুজন উপরে সেই রংটা চলবে চলে পরে কি হবে গাড়ি দু পাহিয়াতে গাড়ি চলে না একটা চাকা তো গাড়ি চলে দুটো পা যখন পতি পত্নী দুজন ভজন করে বা তখন কি করবে চলো ভাগবত কথা চলো আমরা দুজন কথা শুনতে যাবো হ্যাঁ দুজন কথা শুনতে যাবো বৃন্দাবনে চলো দুজনেই বৃন্দাবনে যাবো তখন কি হবে সংসারটা ভালোই চলবে অথবা ঝগড়া হবে বুঝতে পারছেন তো এখানে কালি কালকে সবাই দাদা দিদিদের সঙ্গে নিয়ে এখানে আসবে এটা এই গৌর প্রেমানন্দে হরি হরি এই জন্য এখানে বলছে এই যে ভাগবত কথা স্বর্গেও নেই ব্রহ্ম লোক নেই শিব লোক নেই বলে এই কথা ছেড়ে দি এই যে কথা না বলে বৈকুণ্ঠে নাস্তে অমরস বৈকুণ্ঠে ও এই ভাগবত কথা নেই বৈকুণ্ঠে লক্ষ্মী নারায়ণের কথা হতে পারে লেকিন রাধা গোবিন্দের কথা সচিনন্দন গৌর হরির কথা মহাপ্রভুর কথা সেই বৈকুণ্ঠে ও নেই এই জন্য কথা যদি শুনতে হয় গরুড় তিনি বৈকুণ্ঠে থাকেন তিনি তিনি বৈকুণ্ঠ ছেড়ে দিয়ে তিনি কি করে এই মর্ত জগত তিনি কথা শুনতে আসে হ্যাঁ এই জন্য গোস্বামী বলছেন বলে গায়া ও গরুড়া যাহা বস এ ভোসোড়া গায়া ও গরুড়া Oh,
গরুর ইচ্ছা না আমিও একটু গোবিন্দের কথা শুনতে যাব। গরু তিনি কি করে বৈকুণ্ঠ ছেড়ে ভক্তি জগতে কাক ভূষণের কাছে আসে। যে কাক ভূষণি নীলগিরি পর্বত উপর তিনি বসতিনি ভগবান তিনি কথা শুনায় এই জন্য গরুড় তিনি বৈকুণ্ঠ ছেড়ে দিয়ে আসেন। দেখুন ইসলাম পুরুষের ভক্তদের কত ভাগ্য এইটাই বুঝে। দেবতাদের কথা শুনতে হলে স্বর্গ ত্যাগ দিলে, ব্রহ্মাকে কথা শুনতে হলে ব্রহ্মলোক ত্যাগ দিলে, শিব কথা শুনতে হলে কৈলাস ত্যাগ দিলে, গরুড় কথা শুনতে গেলে বৈকুণ্ঠ ত্যাগ দিলে। কিন্তু ইসলাম পুরীর ভক্তরা কথা শুনতে গিয়ে আপনার কিছু ছেড়েছে? ওই বৃন্দাবন থেকে কথার বি গঙ্গা প্রবাহিত হতে হতে আমাদের বাড়ির সামনে এসে গেছে, আর আমরা বাড়িতে বসে বসে না ওই গঙ্গায় স্নান করে নিয়েছি। এই জন্য একবার তালি বাজাও তোমাদের জন্য যে আমরা কত ভাগ্যবান আজকে আমরা এই ভাগবত কথা শুনতে পেয়েছি। হ্যাঁ, এই জন্য শিব ঠাকুর তিনি কি বলছেন, বলে পার্বতী বলে সত্য সঙ্গতি দুর্লভ সংসারা নিমিষ দণ্ড ভর এক বর পার্বতী। এই যে ভাগবত কথা অত্যন্ত দুর্লভ জগত। বলুন কোথায় কোথায় ভাগবত কথা হচ্ছে? চারদিকে নাটক থিয়েটার হচ্ছে, সিনেমা চলছে, টিভি চলছে, ভাগবত কথা কোথায় হচ্ছে? শিলাম ভক্ত কোথায়? এই জন্য শিব ঠাকুর বলছেন পার্বতী সত্য সঙ্গতি দুর্লভ সংসারা নিমিষ দণ্ড ভর এক বর। এই যে ভাগবত কথা যদি এক নিমিষ এক দণ্ড একটু সময় যদি এই ভাগবত কথা পার্বতী শুনতে পাওয়া যায় এই জীবন ধন্য হয়ে যাবে। এই জন্য সুখদেব গোস্বামী তিনি কি বলছেন, বলে শ্রুত অনুপঠিত ধ্যাত আদৃত বা অনুমোদিত সদ্য পুনাতি সদ্ধর্মম জানতি বিশ্বদ্রোহপি। দেখুন এই ভাগবত কথার কত মহিমা। বলে শ্রুত যদি এই কথা কেউ শুনে, অনুপঠিত যদি তা না হয়ে যদি পড়ে, বলে শ্লোকার ধন্যবাদ। যদি কোন বাড়িতে শ্রীমদ ভাগবতের একটি শ্লোক পঠন পাঠন হয়, একটি শ্লোক নেই আধা, আধার এক চৌথাই যদি কোন বাড়িতে এই ভাগবতের শ্লোক পড়ায়, সেখানে কি বলে সাক্ষাৎ সেখানে রাধা গোবিন্দর নিবাস হয়। ঠাকুর ওই বাড়িতে নিত্যই ঠাকুর, ওই বাড়িতে তিনি ঠাকুর থাকে। হ্যাঁ, এই জন্য বলে অনুপঠিত ধ্যাত। যদি কেউ এই ভাগবতের কথা ধ্যান করে, বলে এইটাও নাই কোথায় ভাগবত কথা হচ্ছে, বলে অনুমোদিত। যদি আমরা অনুমোদন করছি ভাগবত কথা হচ্ছে, খুব ভালো কথা হওয়া দরকার। বলে এইটুকু যদি কেউ বলে দিয়ে ওর ফল কি, বলে সত্য পুনাতি সদ্ধর্মম জানতি বিশ্বদ্রোহবি। ও ব্যক্তি যত বড় পাপী হোক না কেন, যদি তিনি দেবদ্রোহ করে থাকে, তিনি যদি বিশ্বদ্রোহ করে থাকে, যদি এইটুকু বলে দিয়েছে ভাগবত কথা খুব ভালো, তখন কি হবে, সত্য পুনাতি সদ্ধর্মম তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তিনি সেই গোলক বৃন্দাবনকে প্রাপ্ত করিবে। পিতা ই গৌর প্রেমানন্দে হরি হরি। আর শ্রী ভাগবত কি বলছে, বলে সদ্য হৃদ অবরুদ্ধ তত্র কৃতিবি শুশ্রূষুভি তৎক্ষণাৎ। বলে ভাগবত কথায় সবাই বসতে পারবে না, বলে কৃতিবি। কৃতিবি মানে যাদের কোটি কোটি জন্মের পুণ্য উদয় হয়েছে ওরাই এই ভাগবত কথায় এসতে বসতে পারে। যদি কেউ বলে আমি তো কোনো পুণ্যই করিনি পাপই করেছি, কি কথা শুনতে পারবো না, বলে কিছু করতে লাগবে না, এসে বসে পড়ো, কেবল এসে বসে পড়ো, আর কথা শুনতে শুনতে নিজে থেকে তুমি পুণ্যাত্মা হয়ে যাবে, নিজে থেকে তুমি পুণ্যাত্মা হয়ে যাবে কথা শুনতে শুনতে। বলে কেবল ইচ্ছা করার মাত্র কথাই আসেনি, শুনতে বিয়েছেন ভাগবত কথা আমি মন্দিরে শুনতে বিয়েছেন, বাড়িতে বসছে ইচ্ছা হয়েছে একটু কথা শুনতে যাবো। বলে এইটুকু যদি কেউ ইচ্ছা করেছে ওর ফল কি, বলে সদ্য হৃদ অবরুদ্ধ তত্র। তিনি উদাহরণ দিচ্ছে যেরকম একটি লোক যদি ঘরে ঢুকে ঢুকে যদি নিজেকে নিজে যদি এখানে কুণ্ডি দিয়ে বন্ধ করে দিয়ে, সেইরকম ভাবে শোনার ইচ্ছা করার সঙ্গে সঙ্গে গোবিন্দ এর হৃদয় মধ্যে অবরুদ্ধ হয়ে যায়, নিজেকে নিজে বেঁধে ফেলে, নিজে বেরোতে পারে না।
एक तो महिमा आज यदि सती सती के वैसे कथा बस जाए सुखदेव गोस्वामी बोलचे और महिमा हमें बोलते बार बना एजन जगन चतुर्सन तारा हरिद्वार ते भागवत कथा करते बोले की होलो उठा कुदा के लोग ब्रह्म लोक भूल लोक समस्त ऋषि मुनि समस्त नद नदी पराशर बस्ती व्यास सबाई वही कथा सुनते इससे आर स्वर्ग थे समस्त देवतारा की कर पारिजात पुष्प तीन तारा সেখানে বর্ষণ করেছে আর ভাগবতের তারা জয়কার দিয়েছে আপনার একবার জয়কার দিন বলে শ্রীমদ ভাগবত কথা এর মানে কি বলে এর মানে হলো যদি কোথায় ভাগবত কথা হয় না আপনারা মনে করবেন আমরাই শুনছি বলে না সেখানে বলে সর্বাণি তীর্থানি बसंती तत्रा जथा चुतागर कथा प्रसंग जेखाने भगवान की कथा है समस्त पृथ्वी जत तीर्थ गुलो ओखाने से बस जाए पृथ्वी ते कयटा तीर्थ जानो बोलो तो पृथ्वी ते कत तीर्थ आछे बोले 6 अरब कत बोलो 6 अरब एक अरब ते कत है बोलो किछु जानो एक बार कत है 100 कोटी होले 100 अरब है और 6 अरब माने कत बोलो 600 कोटी तीर्थ यदि कोई भागवत कथा सुने सिखाने इस 600 कोटि तीर्थों का नेस जाए और बसे बसे ना सब तीर्थ के स्नान करा जाए सब तीर्थ के स्नान हो जाए यदि कोटि कोटि टका खर्चा करे ना सब तीर्थ के स्नान कर दुबार बना कि तो सुखदेव गोस्वामी बोलचे सब थे के सरल उपाय की समस्त तीर्थ के स्नान करा बोले ये भागवत कथा रूपी गंगा ते यदि के स्नान करते नी बसे बसे सब तीर्थ पे तरह स्नान हो जाए एजने सीम ठाकुर बोल छे पार्वती ए जे भागवत कथा अत्यंत दुर्लभ तखन पार्वती बोल छे बोल प्रभु दुर्लभ की करे बोल देखो मंदिर कथा हो छे ना हमारे भक्तरा एखने कथा रा आयोजन कर छे भक्तरा आप सबाई के ये निमंत्रण दिए छे आज का अनाउंसमेंट कर छे भागवत कथा वे अपनारा सबाई सुनते आसन सुनता आसन बोले छे अनाउंसमेंट कर छे कि ना करे छे ना सबाई के निमंत्रण दिए छे एजने पार्वती बोल छे प्रभु तुम्ही बोलले सत्य संगति दुर्लभ संसार दुर्लभ सुलभ होय छे देखो सिंह ठाकुर की बोल छे बोले आबतए सर अति कठिनाई आबतए ठाकुर बोल चले पार्वती एक कथा का व्यवस्था अब सब कुछ अब कितने घने क्यों आसवे ना एक घने क्यों आसवे ना यदि बोला है घने शाहरुख खान आज से ऐश्वर्य राय आज से हेमा मालिनी अमिताभ बच्चन का नासवे केवल सुनते पिए चे बोलो ये माठे जागा हवे बोलो ये माठे जागा हवे कि ना बोलो अरे बोलो यदि 1000 टका टिकट हो तब वो जगह हवे अबे ना जगह एक ने सीम ठाकुर बोले चले पार्वती यदि भगवान ने कथा बोला है ना एक ने लोग सहज आसवे ना एक ने बोले आप तो यही सर अति कठिनाई तो कौन इतनो बहाना बनावे नहीं घरे एक काज पड़ी गये चलो अम्मो काज चलो ओखाने जावर चलो कत्तो बहाना है आज यदि एक ने कोने हीरोइन आसे ना बहाना बनावे बोलो कौन बहाना बना रहे ना आगे देखे स्वस्थ हुए ए कथा बोल बना ए जने दिखाने तखन के कुछ बहाना बना रहे ना ए दौड़ी दौड़ी ओखन वास ए जने सीम ठाकुर बोल छे पार्वती
भागवत कथा देखे हुए हसबे ना है उल्टा।